हेलो व्यूअर्स अस्सलाम वालेकुम अपने सकल के डिजिटल ऑनलाइन मीडिया के पक्ष से स्वागत। तो व्यूअर्स आज हम आपको दिखाएंगे कि कैसे आपनारा अपने छवि बांग्ला लिखबें अथवा अपनारा स्टेटस जे गुलो दें से स्टेटस कैसे बांग्ला टाइप करबें। तो व्यूअर्स चलो कथा ना बाड़िए वीडियोटी शुरू करा जाक, लेट्स गो। फार्स्ट आपनि जेटि करबेन सेटि हच्छे कि आपनि आपनार फोन थेके चले जाबेन डायरेक्टली भावे प्ले स्टोर एपसे। तो आमि आमार फोन थेके चले गेलाम प्ले स्टोरे, आपनारा चले जाबेन। तो एरपर एखाने ये सार्च बक्सटि देखते पारतेछेन आपनारा, सेई सार्च बक्से गिये सार्च दिबेन लिखन। लिखन एपसटि आपनारा एखाने सार्च दिबेन। तो हमार कीबोर्ड एक टू प्रॉब्लम, तो हमें सर्च देते सी देखो। तो ये आपने का चे एरो कमेंटी एप्स चले आज भी इंटरफेस। तो आपने एक ने थीम गुलो दवा से थीम गुलो देखे नहीं बन, एक ने पॉन्चेस्टीरो बेशी फ़ॉन्ट्स रोज से एक आधे टेक्स्ट इखाने विभिन्न धरनेर क्वालिटी आछे एवं आपनी ए क्वालिटीगुलो देखे नेबेन निये आपनी आपनार छबिते बांगला लिखते पारबेन। तबे चलुन एखन जेटि करबेन आपनी एखान थेके इनस्टले क्लिक करबेन। तो आपनार एप्सटि एखान थेके इनस्टलिंग होते थाकबे। तो देखुन आमार एटि एखान थेके इनस्टलिंग होच्छे 41%, 54%, 55%, 68। तो देखो व्यूअर्स हमारे ये इन्स्टलिंग हो गए से। तो आपने ओखाने इन्स्टलिंग हो जाए अपना ओपेने क्लिक करबें। दें ओपे क्लिक करार पर सामने एरकम एक पेज आसबे। तो अपनारा ये एक समय पढ़े नेबें। देखो ओपेन इमेज फ्रम ग्यालारि, चूज इमेज फ्रम ऑनलाइन, ब्राउज टेम्पलेट्स, तारपर आछे इनफरमेशन। तो आमी जेहेतु आमार निजेर फोटोते ही लिखब, तो सेई क्षेत्रे आमी ओपेन ग्यालारिते गेलाम। तो चाहले आपनारा ओखाने अनलाइन सिस्टेम देवा आछे, अनलाइन थेके फोटो नामिये ओखान थेके लिखते पारेन। तो आमी आमार ग्यालारिते चले आसलाम, एखान थेके एकटी फोटो सिलेक्ट करे दितेछि। देखुन व्यूअर्स आमी क्यामेराय चले गेलाम। तो आमी एई फोटोटी एखन क्रप करब ना, डोंट क्रप। देखो ये लेखा आसने टैप करूँ। तो यह टैप कर मन मतन लिखभन आपनर जे टाइटल्ट आथबा अपनर जो लेखार स्टाइलटी आनी एखे से मन मतन समय लिखभन। तो हमें ये एक जेहतु आकाशर फटो दिए क्षेत्र में आकाशर विषय नहीं किछु एक लिखते। तो एक समय लिखते देखो हमारे कीबोर्ड जेहतु एक समस्या आ। आकाशटा कष्ट आछे बोले मोने होच्छे एवं शेई साथे कथा बोला। एरपर आपनी ओके क्लिक करार पर एरकम चले आसबे। तो देन एरकम आसार पर आपनी एखाने देखुन पिक्चर जे अपशनटी आछे एखाने छोटो करे नीचे बाम साइडे लेखा आछे पिक्चर। तो आपनी पिक्चर अपशने क्लिक करबें। तो आमी एखाने पिक्चर अपशने क्लिक करलाम। एरपर देखुन कलर फिल्टर, तो आपनी एटा ओपेन करे दिले आपनार एखाने पिछने जे ब्याकग्राउंडटी आछे फटोर एटिर कलर डिफरेंटली भावे चेन्ज हो जाबे। तो आपनी एखान थेके चाइले एर कलरटी बाड़ाते पारेन, कमातेओ पारेन। तो आमी अल्प एकटू कमिए दिलाम। एबार देखुन फिल्टार एटि होबे ना, नेट लागबे। बैकग्राउंड बुलार, एबार होच्छे बुलार अमाउंट। तो आपनी एखान थेके एगुलो चाइ करते पारेन।
এরপর টেক্সটে যাওয়ার পরে ফন্ট সাইজ, এখান থেকে ফন্ট সাইজ আপনি চাইলে ছোট বড় করতে পারেন। এরপর দেখুন আমি এটুকুই রাখতেছি। এবার টেক্সট কলর, আপনি এখান থেকে আপনার যে লেখাটি আছে তাতে আপনি যেরকম খুশি সেরকম কালার এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে একটি কালার সিলেক্ট করে দিতেছি, দেখুন। দেওয়ার পরে টেক্সট অপাসিটিতে আপনি এখান থেকে এর যে শ্যাডো সিস্টেম যে অপশনগুলো আছে সেরকমই আপনি দেখে বাড়াতে কমাতে পারবেন। এবং ফন্ট স্টাইল দেখুন, আন্ডারলাইন বুলেডিং, দেখুন টেক্সট অ্যাগেইন। এখান থেকে চাইলে আপনি লেখাটিকে ডান পাশে অথবা বাম পাশেও নিতে পারেন অথবা মিডিলেও রাখতে পারেন। লেটার স্পেলিং, আপনি আপনার লেখার মাঝে ফাঁক যে গ্যাপটা থাকে সেই গ্যাপটা দিতে পারেন এখান থেকে, দেখুন। পর ওয়ার্ড স্পেলিং, এখান থেকে আপনি আপনি লেখার যে ওয়ার্ড আছে এর এখানে যে গ্যাপগুলো সেই গ্যাপটি আপনি এখান থেকে দিতে পারেন অথবা না দিতে পারেন। এরপর আপনি দেন চলে যাবেন, দেখুন ব্যাকে যাবেন, এখান থেকে গিয়ে ফন্টে ক্লিক করবেন। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির স্টাইলিশ ফন্ট দেওয়া রয়েছে ভিউয়ার্স। তো আপনারা এখান থেকে আপনাদের মন মতন যে ফন্টটি চান আপনারা সেটি সিলেক্ট করতে পারেন, করে আপনাদের যে লেখাটি আছে দেন সেটি আপনারা স্টাইলিশ দিতে পারেন। তো আমি এখান থেকে নর্মালি একটি ফন্ট সিলেক্ট করে দিতেছি যেটি পিছনের যে পিকচারটি আছে সেটির সাথে ম্যাচিং করে। তো দেখুন আমি একটি ফন্ট এখান থেকে সিলেক্ট করতেছি। তারপর ইফেক্ট আছে এখানে, দেখুন রেজুলেশন, তারপর রোটেশন, এখান থেকে আপনি লেখাটিকে ঘোরাতে পারতেছেন। তারপর দেখুন শ্যাডো, এখান থেকে এটিকে ছায়া করতে পারতেছেন। এরপর হচ্ছে শ্যাডো অপশন, এবার হচ্ছে গ্লো, দেখুন এটির কালার চেঞ্জ দিতে পারতেছেন বাইরের সাইডের। এবার টেক্সট ব্যাকগ্রাউন্ড, পিছনের কালারটি আপনি যে কোনো খুশি চাইলে দিতে পারেন, আমি ব্ল্যাক দিয়েছি। এরপর সেভে ক্লিক করবেন, দেখুন সেভ হচ্ছে এটি রিমুভিং ইমেজ। তো সেভ হওয়ার পর আপনি এখানে একটি অপশন আসবে আপনার সামনে, তো আপনি এখানে চুজ গ্যালারি ক্লিক করবেন, দেখুন সেভ এস গ্যালারি আসবে এখন। তো এরকম আসার পরে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, দেন আপনার পিকচারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে আপনারা ইমেজটি সেভ করলেন এবং দেখবেন। তো আমার এখানে একটি অ্যাপ অ্যাড আসছে অ্যাপের, তো ব্যাকে যাচ্ছি, দেখুন। তো আমি চলে গেলাম আমার গ্যালারিতে, আমি আমার গ্যালারিতে গিয়ে দেখুন যে অ্যাপসটি থেকে ফটোটি বাংলা লিখে সেভ করলাম সেটি এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চলে আসছে। আকাশটা আছে বলে মনে হচ্ছে এবং সেই সাথে কথা বলা, আমি একটু আগে এটাই এখানে লিখেছিলাম সেটি আপনাদেরকে দেখালাম। দেখুন আরেকটি ফটো সেভ করছিলাম, এখানে ট্যাপ করুন। তো ভিউয়ার্স, আপনারা এভাবে আপনাদের ফোন থেকে এই অ্যাপসটির মাধ্যমে বাংলা লিখতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ ভিউয়ার্স।